কখনো কি অনুভব করেছেন আপনার জীবনে কোনো এক অদৃশ্য বাধা যে কোনো কারণ ছাড়াই আপনাকে আটকে রেখেছে? আপনি চেষ্টা করছেন, কিন্তু কিছু একটা যেন আপনাকে দমিয়ে রেখেছে। এইসব অদৃশ্য শক্তি, এইসব ছায়ার কুপ্রভাব একমাত্র এক রূপই তা ভেঙে দিতে পারে। শিবের গোড়ামূর্তি, ভয়ঙ্কর তেজস্বী আর অতুলনীয় শক্তির অধিকারী, যিনি আসেন ত্রিশূল হাতে ভক্তের জীবনে সব গোপন কষ্ট ভেঙে দিতে। আজ আমি আপনাকে দিচ্ছি এক গোপন মন্ত্র, যা বহু যুগ ধরে তন্ত্র সাধনার জন্য ব্যবহৃত হয়েছে, শুধুমাত্র বিশেষ সময়ে বিশেষ ভক্তদের কাছে। এই মন্ত্র জপ করলে অদৃশ্য বাধা দূর হয়, ভয় পালায়, আর ইচ্ছার রূপরেখা নিজেই খুলে যায় বাস্তবতায়। শুধু উচ্চারণ নয়, মন দিয়ে আত্মা দিয়ে জপ করুন এই শক্তিশালী মন্ত্র। শিবের এই তেজস্বী রূপকে আহ্বান করুন। আপনার জীবন বদলে দিতে প্রস্তুত তিনি। তবে মনোযোগ হারাবেন না। এই শক্তিকে ডাকবেন সম্মান আর বিশ্বাস নিয়ে। এখন শুরু হোক 108 বার জপ, আত্মবিশ্বাস আর ইচ্ছা পূরণের সাথে। ওম শিব গোরা মূর্তয়ে নমঃ। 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 ওম শিব গোরা মূর্তয়ে নমঃ।
शिवगुरुमूर्तये नमः। ॐ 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 शिवगुरुमूर्तये
शिवगुरामूर्तये नमः। ॐ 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 शिवगुरामूर्तये नमः।